Are! Mega de 3 piscini! Vă mai dai așa? Așa! Rămâne mâine cu stăzi la. Ciul, ciul, ciul! Core, ciul! Și bine, ia tu din bolă mâine cu lume. Are amul, bătă mâine n-ai curte bără. Bine, bătă la mâine cu lume, tăi te bără. Are, bune, bătă mâine cu lume, decât aș la. Te asem că mon. Bală, apă că mon asem. E tu bală. Ce-o ce la mai cer mâncă bine, negroșul ăla, când te am tot de răcini, mă, că bine am tălăgat. Așa lău, cu atât ce-i cuise. Pentru, oricum thaga la gătă, mă. Mă gândi? Da. Mă, bondă ठीक așa, mă? Ha. Așa, șune, ține tu bine și oricum thaga la gătă. Apoi, amără, dulă vei tăgile, șondă gătă. ठीक așa? ठीक așa? Mă bună de gheașe, ha? Așa, bună. Așa. Bună, ce-i sunt de gheașe? Ok. Șoti. Așa. Șoti cu tine arăt bără, așa? Cum mine fie, ha? Să mă duci așa, nu? Duci așa. Eu? Papi, tu zici că se pune. A tu, a papa, nu? Rac, care eu, nu-mi dau la asta. Mă amor voi la că bai ca bici tu să tot vezi. Tu vii tot vezi. Ami tu tot le pati că tu vii tu bai la bolo. Hei, scuă. Ami bător. Tu vii doar la ei. Te am cu voi la mi cum. Bătu bărta. Te vii doar la nu? Kire. Kire. Dacă șapă tu cu Da, tu mi-ai
বুঝো না কি বিয়ার পরে কোন কি সমস্যাটা আমি তো যাইতাছি না বিয়ার পরে করলে যাই ভালো তাই আমি তো নাকি তেলে বাকি তুমি থাকলে একটা ই আছে না বিয়ার পরে করলে এটা আর কি সুযোগ না আমি আসি না বিয়ে করুন না তুমি কইছো তোমার বিয়ে করো না তো সইতাছে না বুঝো না বুঝো না কি দেখে তুমি কি দেখ তুমি সমস্যা আরে কেউ দেখবো না তারা বাইরে গেছে আপায় দুলা ভাই বাইরে গেছে এখান সাপড়ে এটা করে নি একটু আমার ভয় লাগে কিচ্ছু না ফল দেওয়া তোমার ধোকা দেওয়া না কি কাজ ধোকা না তোমার তো কইছি আমি বিয়ে করব কথা দিস না তোমার তেলা ভাইকে তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে কিরে তোর ব্যাপার স্যাপার কি কদি কি আপা কি আপা তোর মতি গতি কিন্তু ভালো দেখতেছি না আমি কি করলাম আপা তুমি বলবা না না বলে শুরু করছো তো সারা তো বলবা তার কি করছি বলবো না আগে তুই কি আমার ওই ননদটা কি পছন্দ করস ধুই কি যে কও তুমি তোমার ওরা যে আছে হ্যাঁ না আমার পছন্দ হলো তোমার বাদ দাও তোমার কথা আমি গেলেই অব হয়ে যেতেছ ব্যাপারটা কি সেরকম কিছু না ভাবি আমার সেরকম কিছু না তুমি বলো না যদি আমার বাইরে পছন্দ করো তাহলে বলো তোমাদের বিয়ে দিয়ে দিই না ভাবি তুমি যেরকম ভাবতেছো সেরকম কোনো কিছু না যদি বিয়ে লাগে তো এই আর কি একটু একটু কথা বলতে হবে তাই হ্যাঁ ভাবি তুমি বসো আমার ভালো লাগতেছে আমি যে সেরকম না ব্যাপারটা তো সুবিধা মনে হইতেছে না দেহি আমাকে চোখে চুকিয়ে রাখতে হইব কিরে কি হইছে না বাবু সেরকম কিছু না সেরকম কিছু না মানে তোর তো বাকচর করা ভালো না সত্যি করে কো কি হইছে না শোন না একটু খারাপ লাগতেছে মাথার উপর একটু দুম দুম লাগে আবার কিন্তু মিথ্যা বলে বলতে সমস্যা আছে মিথ্যে বলা লাগবে যে তোমার ভাই না আমার ভাই আমার ভাই তোর কাছে 3 মাস আগে এই না তার সাথে কি একটু একটু কি খুই দেখো তোমার ভাই বন্ধ কি আমি আগেই বুঝছিলাম যে তোকে দুজনের মধ্যে পিটিস পিটিস হইতেছে তখন আমার আগে কইতে পারতেছিল না হ্যাঁ ও তোমাদের তোমার ভাই আমার বিয়ে করতে চায় কি বিয়ে করতে চায় বিয়ে করবে না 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 কর কি যে অবস্থা মা বাবা খারাপ হইতেছে তুই যা কর যা যা আচ্ছা ঠিক আছে আরে কি সুন্দর একটা গল্পের ভিতর ঢুকছে আর এই সময় এসে তুমি তুমি তো মনে করো নিশ্চিন্তে বই থেকে আর আমাদের গর্ব হয়ে পড়তেছে বুঝতেছে না আর এদিকে তোমার আমি সারা বাড়ি খুঁজতেছি দাঁড়িয়ে খুঁজলাম রুমে খুঁজলাম তারপরেও তোমারে পাইলাম না আর এদিকে আর আমার তো গর্ব খুব হয়ে পড়তেছে আরে কি হয়েছে এত ভূমিকা না করে চট করে বলে ফেলো ইয়ে একটা মানুষ
এদিকে যে কি অবস্থা হয়েছে সেটাই খবর নাই তোমার বোনে কি অবস্থা হয়েছে তুমি জানো হ্যাঁ কি বলো তুমি ওর আবার কি হলো এই দুঃখের কথা কারে কই শুনো ওই যে আমার ভাই তোমার ভাই ফেলিটন আর কি করছে সে আবার কি করলো তোমার নামাজ একবার কইছিলাম না যদিও আমার মতে মতে ভালো লাগতেছে না আরে বলছিলা তো আমি তো তখন বলছি তোমাকে যে ব্যাপারটা তুমি দেখো ওরা এখন বিয়ে শাদীর বয়স হয়েছে সম্ভব হলে বিয়ের ব্যবস্থা করো তো এরপর আর কি হলো লিটন তো সে তিন চার মাস হলে চলে গেছে এর মধ্যে আর সমস্যাটা কি রে তোমার তো খুব পেরেশানি মনে হইতেছে সমস্যা তো ওই জায়গায় ও হ্যাঁ সুমাইয়া তুমি তো উত্তেজিত হচ্ছ কেন যেটা হয়েছে তুমি পুরোটা খুলে বলো ও কি বলো তুমি এটা সেটাই বললাম যা সত্যি তাই আমার আমার এই দুর্বলতা সুযোগ নিয়ে আমি ওদেরকে অনেক ভালোবাসি বিদায় আর এর ফাঁকে ওরা এই কাজটা করে ফেলছে ছি ওদেরকে তো ভাবতে আমার লজ্জা হচ্ছে এত এত কিছু কেনাই লাভ নাই শোন আমি কি বলি মান সম্মানের বিষয়ে তুমি যে কোনো উপায় হোক অত দুজনে এক করার ব্যবস্থা হ্যাঁ হ্যাঁ আমি আমার বোনের ব্যাপারটা সামলাবো তোমার ভাই লিটন লিটন তুমি ওর সাথে কথা বলো ওর ডিসিশনটা কি কি করতে চায় এখন ও তো আরেক বদমাইশ হয়ে গেছে বুঝছো না মানে মুখে খারাপ কথা আসতেছে না এখন বলে সে না বিয়ে করবে না শোনো ব্যাপারটা যেহেতু নিজেদের এটা বাইরে বলাও যাবে না আর এত উচ্চিত হওয়ার কিছু নেই তুমি লিটনকে ভালো করে বুঝিয়ে হ্যাঁ নিয়ে আসো আমি এদিকটা দেখছি তারপর ওদের বিয়ের ব্যবস্থা করি ঠিক আছে সত্যি কথা সত্যি শোনো তুমি আজকেই তুমি তোমার বাবা রেখে যাবে ঠিক আছে যা ওই লিটনকে নিয়ে তারপর তোমার বাবার সাথে কথা বলে তারপর ব্যাপারটা হইলো না তো আবার কি হলো হইলো না তো ওত্রেমনি গাতরা ওরা আমি ছোটবেলাতে গেছি আচ্ছা বাদ দাও এত কথা বলার সময় নাই তুমি আমার সাথে যাই মানে কই দেখো আচ্ছা যাও ঠিক আছে যাও তুমি উপরে যাও ফ্রেশ হয়ে আসো রেডি হয়ে আসো আমি এদিকে ফ্রেশ টেশ হয়ে আসছি যাও আচ্ছা ঠিক আছে কান্নাকাটি বন্ধ কর এদিকে আয় শোন ছোটবেলায় আমাদের মা বাবা মারা যাওয়ার পর তোকে কখনো কষ্ট দেয়নি আর আমার এই দুর্বলতা সুযোগ নিয়ে আজকের এই ঘটনা যাই হোক তুই কোনো চিন্তা করিস না তুই কান্নাকাটি করিস না তুই ওগুলো বন্ধ কর একটা সমস্যার সমাধান হবেই তোর ভাবিকে আমি পাঠিয়ে দিয়েছি লিটনকে আনার জন্য লিটন আসুক তারপর ওর সাথে আলোচনা করে একটা সমাধান করবো কি এখন একটু হাস আমার দিকে তাকা এমন করতেছস কে এইভাবে ভেঙে পড়লে হইব কথা বল আমার সাথে কি বলবো ভাইয়া আরে ঘটনা যেটা ঘটবার তো ঘটেই গেছে এটা নিয়ে তুই যদি আরো টেনশন করতে করতে তুই আরো অসুস্থ হয়ে যাবি টেনশন তো ভাই ও যে আমার না করছে আরে না করছে আমি আছি তো এখন এখনো আমি আছি তো বেঁচে আছি সমস্যা আছে তার সমাধান আছে তোর ভাবিকে পাঠাইছি লিটনকে সে নিয়ে আসবে দেখি কি হয় আয় ও বস আসছো এবার তুমি বলো কি বলবা লিটন ভাই তোমাকে আমি আমার নিজের ছোট ভাইয়ের মতন ভালোবাসি জি ভাই আমি ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব না তবে আমি আশা করি আমার সম্মান যেন নষ্ট না হয় ইতিমধ্যে তুমি বুঝে গেছো আমি তোমাকে কি বলতে চাচ্ছি জি ভাই আমি যা করছি সব ভুল করেছি আমি ভুলের সংশোধন করতে চাই আমি ওকে আমার জীবন সঙ্গী করতে চাই গুড ভেরি গুড বয় তুমি আসলে একটা ভালো ছেলে তো মানুষের মধ্যে ভুল বাঁধি থাকতেই পারে কি ঠিকই বলছো এখন তাহলে ইমোদের দুই হাত এক করে দাও তুমি দাও তুমি যেহেতু এবারে কুর্তি তাই এবারে সব দায়িত্ব তো তুমি চালাও হাত দে বদমাইশ গুড এখন কিন্তু খুশি বাস তোর মুখে হাসি খুশি